আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব। অলরেডি আমার টাইটেল দেখে বুঝতে পেরেছেন, আজকে আপনাদের সাথে আমি 20 মিনিটে কীভাবে আপনার প্রেশার কুকারে গরু মাংস রান্না করতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। যারা নতুন রাঁধুনি আছেন তারা তো খুব ইজিলিভাবে করে ফেলতে পারেন এবং অনেক বেশি টেস্টিও হয়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তো প্রথমে আমি মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর আপনারা চাইলে ফ্রোজেন মাংস নিতে পারেন, তবে এটা আজকের আমার ফ্রেশ, একদম একটু আগে কিনে আনা গরুর মাংসটা। তো দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। তো প্রথমে যেটা প্রেসার কুকারটাকে রেডি করে নিয়েছি, প্রথমে মাংসটা দিয়ে দিলাম। তারপর এখন যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। তো গরুর মাংস একটু পেঁয়াজ কুচিটা একটু কম ইউজ করি ভালো, নাহলে পরে একবারে বেশি ভর্তা ভর্তা হয়ে যায়। তো দিয়ে দিচ্ছি এখানে গোটা কিছু মশলা। এখানে আমি 2টা এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, আর গোলমরিচ, লবঙ্গ আর তেজপাতাটা আমি রেখে দিচ্ছি, কারণ তেজপাতা কখনোই প্রেসার কুকারে দিতে যাবেন না। তেজপাতা প্রেসার কুকারে কখনোই দেওয়া উচিত না, এটা থেকে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যাই হোক, আপনারা অবশ্যই এটা থেকে একটু সাবধানে থাকবেন। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিব আদা বাটা। এখানে আমার 1 কেজি গরুর মাংসের জন্য যতটুকু পরিমাণ দরকার আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। আপনাদের মাংসের পরিমাণ বেশি হলে অবশ্যই আপনারা পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখানে আমি টেবিল চামচ দিয়ে 1 টেবিল চামচ করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখন শুকনা যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো ইউজ করব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপর দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচটা আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেরকম দিবেন, পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপর এখানে অ্যাড করে দিব হচ্ছে সয়াবিন তেল আর লবণ। তো লবণটা পরিমাণ মতো দিচ্ছি, পরে লাগলে আরও দিব। তো এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল এখানে আমি পরিমাণ মতো দিচ্ছি। মাংসের মধ্যে চর্বি একটু বেশি পরিমাণ থাকলে সেই ক্ষেত্রে একটু তেলটা কমিয়ে দিবেন। তো আমার মাংসটা যেহেতু একদম ভালো ফ্রেশ চর্বি ছাড়া, তো এই জন্য আমার একটু তেলটা একটু পরিমাণটা বেশি লেগেছে। এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর প্রেসার কুকারে এভাবে আমার এই মাখানোর রেসিপিটা কিন্তু অসম্ভব ইয়ামি হয়। আপনারা একবার হলো আজকে ভিডিও দেখে ট্রাই করবেন, এভাবে করে গরুর মাংস রান্না করে। অল্প সময়ে অনেক বেশি একটা টেস্টি গরুর মাংস হয়। জাস্ট 20 মিনিট থেকে 25 মিনিট সময় হাতে থাকলেই হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। তো এখানে পরিমাণ মতো আমি হাতটা ধুয়ে ভালোভাবে এখানে একটু পানি দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পানির পরিমাণ আর মাংসের পরিমাণ কিন্তু সমান সমানই থাকবে। আর ফ্রোজেন মাংস হলে একটু পানিটা অবশ্যই কমিয়ে দিবেন, কারণ ফ্রোজেন মাংসে অনেক বেশি পানি বের হয়। তো এখন চুলাটা ধরিয়ে দিলাম আর ওয়েট করব শীষ দেওয়া পর্যন্ত। তো একটা শীষ যখন দেওয়া হয়ে যাবে এভাবে করে, তারপর আমি 7-8টা শীষ দিয়ে নিব। তো একটা শীষ আমার অলরেডি দিয়ে দিল। এখন আমি বাকি শীষগুলোর জন্য ওয়েট করব। বাকি যখন শীষগুলো দেওয়া শেষ হবে তখন আমি সম্পূর্ণভাবে ভাতটা বের করে ঢাকনাটা খুলে নিব। তো আমি এখানে মোট 7টা শীষ দিয়েছি। এখন ঢাকনা থেকে ভাতটা বের করে ঢাকনাটা খুলে নিলাম। এখন ভিতরে লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলিভাবে মানে সিদ্ধ হয়ে গেছে, এবং পানি আর মাংস কিন্তু সমানভাবেই আছে। এখন জাস্ট ভালোভাবে ভেজে নিতে নিতে বাকি রসটাও আমি শুকিয়ে নিব। যেহেতু আমি এটা ঝোল করব না, এটা একটা ভুনা টাইপের করব। তো এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। তেজপাতাটা দিয়ে দিব, আর সাথে জিরা পাউডার দিব, আর গরম মশলাটাও দিয়ে দিব। তো গরম মশলা কিন্তু এখানে আমি আগে দিইনি। এখানে 1 টেবিল চামচের মতো জিরা পাউডার দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব এখন গরম মশলা। এজন্য কিন্তু আমি গোটা মশলার পরিমাণটা খুব কমিয়ে দিয়েছি, কারণ আমি এখানে গুঁড়া মশলাটা ইউজ করব। এখানে আমার জয়ফল, জয়ত্রী সব কিছুই দেওয়া আছে। এখন আস্তে আস্তে করে গোস্তটাকে জাস্ট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসছে। এটা জাস্ট 10 থেকে 10 মিনিটের মতো এভাবে করে ভাজতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝিতে থাকবে। তো দেখতেই পাচ্ছেন, আর এটা কিন্তু খুবই সুন্দর একটা স্মেল ছড়ায়। আপনারা যখন এভাবে করে মাখিয়ে রান্না করবেন হাতে, এটা কিন্তু খুবই ভালো একটা স্মেল আসে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার মাংসের উপরে তেল উঠে আসা শুরু হয়েছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। তো আরও 5-6 মিনিট ভাজার পরে আপনাদের সাথে আমি ফিরে আসছি, কারণ আমি যদি সম্পূর্ণটা একদম কন্টিনিউয়াসলি দেখাই ব্লগটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে। এজন্য আমি কিছুটা কাট করেছি।
আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু তেলটা সম্পূর্ণভাবে উপরে উঠে এসেছে আর আমার একদম তেলটাও সম্পূর্ণ ভেসে গেছে আর ঝোলটা একদম কমে গেছে। তো আপনারা চাইলে যদি একটু গরুর মাংসটা ঝোল ঝোল করে খেতে চান বা আলু অ্যাড করতে চান এই পর্যায়ে মশলা অ্যাড করার সাথে সাথে আলুটাকে অ্যাড করে দিবেন আর পানি পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে। তো আমার মাংস কিন্তু একদম রেডি, এখন জাস্ট এভাবে করে আমি সার্ভ করে নিব। তো আজকের এই ঝটপট গরুর মাংসের রেসিপিটা কেমন লেগেছে ওইটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আর অনেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।